তো কমেন্ট করে জানাবেন কিন্তু এটা কি মাছ অবশ্যই। দেখুন এটা মাছ না কি, কমেন্টে অবশ্যই বলবেন। এই যে আজকে কিন্তু এই ধরনের মাছ পাচ্ছি। আসলে মাছ এক এক দিন এক এক রকমের মাছ পাওয়া যায়। এই যে প্লেটের উপর থেকে কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে? নাও। তো বন্ধুরা, জালে একটি সাপ পড়ছে, তো দেখা যাচ্ছে না। এই যে দেখুন, আমি এখন সাপটিকে ছেড়ে দেব, মারবো না। চলে গেল। ওই যে দেখুন, সাপটি কিন্তু চলে যাচ্ছে ওই যে শুকনোর দিকে। থাকো, বেঁচে থাকো, ওরা প্রকৃতির বন্ধু। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ও কিন্তু ওর বাচ্চারে খাওয়ায়া আবার চলে আসছে। আসলে আজকে আমার মাছ অনেক কম। এই যে ছোট ছোট পুঁটির ছানা। তো রমজান মাসের জন্য আসলে ছোট মাছ খুব প্রিয় মানুষের, এই জন্য কিন্তু আমি ধরছি। তো রমজান মাস না হলে আমি এগুলো ধরতাম না। তো এর ভিতর থেকে আমি কিন্তু ওরে আবারও এই গুছি মাছটা দেব। তো এইবার এই যে এই প্লেট থেকে নাও, নিবা কিন্তু। এই যে নাও, নাও, আসো। হ্যাঁ, গুড। নিয়ে চলে গেল, আবারও ওর বাচ্চারে খাওয়াইতো। এই যে আজকে কিন্তু এই ধরনের মাছ পাচ্ছি। আসলে মাছ এক এক দিন এক এক রকমের মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পুঁটি, গুছি দুটি একটা, আর কয়েকটা চিংড়ি। এই যে পাতিলেও কিন্তু এই ধরনেরই মাছ। তো এর মাঝেই কিন্তু আমি আমার বন্ধুরা কিন্তু খাবার খাওয়াচ্ছি। সবাই দোয়া করবেন যেন ভালো মাছ পাই এবং ভালো খাবার খাওয়াইতে পারি আমার প্রিয় বন্ধুটারে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি কোন? এই উপর আসবেন? আচ্ছা, দাঁড়ান আইছি। তো আমি ওই ভাইটিকে পার করি। তো এই উপর আসবে, আসলে নদী, এখানে অন্য কোনো নৌকাও নাই যে পার করবে, বা পানিও অনেক। তো সবাই ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমি ওই ভাইটিকে এপার পার করে দিই। সবাই কমেন্ট করে বলুন তো এইটা আসলে কি? এটা কিন্তু নদীর, এই যে এইসব মাছের সাথে আমি পাইছি। অনেকেই বলতে পারবেন না জানি। তো দেখি আসলে এইটারে অনেকেই চেনেন নাকি। এটা কিন্তু অনেক বড় হয়। এখন কিন্তু দেখতে একরকম, কিন্তু বড় হলে কিন্তু ভিন্ন হবে। এরকম লম্বাও থাকবে না, এরকম লেজ কিচ্ছু থাকবে না। এর কিন্তু পাও আছে। তো পাও এখনো দেখা যাচ্ছে না, তবে পাও হবে কিন্তু। ওই যে এক সাইড ওই দেখেন ছোট্ট করে পাও। তবে অবশ্যই কমেন্ট করে বলবেন যে এইটা আসলে কি। তো এই হচ্ছে আমার মাছের অবস্থা। এই যে দেখুন কি ধরনের মাছ পড়ছে। এই যে জালের সাথে লাগেও আছে কিন্তু মাছ। তো এই ধরনের মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেতে ইচ্ছা হলে চলে আসবেন আমাদের এলাকায়। আমরা পাবনার মানুষ, অতিথিদের খাওয়াইতে কিন্তু খুবই পছন্দ করি। ভাবেন না যে আবার এইটা খাওয়াইবো, এইটা না। তো কমেন্ট করে জানাবেন কিন্তু এটা কি মাছ অবশ্যই। দেখুন এটা মাছ না কি, কমেন্টে অবশ্যই বলবেন। এই যে এই পাশে কিন্তু জাল আমার ওই যে পাশ দিয়ে লাগাইছি, আর এই পাশ দিয়ে মাছ পড়ছে। তো
এখন আমি এইটারে এই যে পানিতে ছেড়ে দেব। যাও বন্ধু, চলে যাও। আসলে প্রকৃতির জীবজন্তু পশু পাখি আমার খুবই ভাল লাগে, যার কারণে ওদের আমি অনেক হেল্প করি। এই যে আর একটা আছে, এরও আমি এখন ছেড়ে দেবো। তো বন্ধু, তুমিও চলে যাও। যাও। এই যে চলে গেল। এরা কিন্তু বড় হলে কিন্তু শুকনায় থাকবে, তাও বলে দিচ্ছি। তো তারপরে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি নদীর এই যে দক্ষিণ পাশ থেকে কতগুলো মাছ পাইছি আপনাদেরকে দেখাই। না, এখন ওই পাশে যাব। তো ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে অবশ্যই সাথে থাকবেন। তো আমি এই গামলায় ঢালবো, ঢাইলে দেখাই কতগুলো মাছ পাইছি, তারপরে এই নেটে আমি জিয়ে থবো। তো এই যে দেখুন, আমি কিন্তু এই যে ঢাললাম, এই হচ্ছে আমার নদীর দক্ষিণ পাশের মাছ। তো পাতিলে লেগে আছে, আমি ওগুলো পরে হাত দিয়ে করবো। তো আপনাদেরকে দেখাই, এই হচ্ছে কিন্তু দক্ষিণ পাশের মাছ, এবং উত্তর পাশের মাছ কি ধরনের মাছ আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বন্ধু, তোমার কপাল ভালো, আল্লাহ বেশ বড় পুটি দিছে দুইটা। দাঁড়াও দেখি বড় পুটি দুইটা কই। এই যে তোমার জন্য কিন্তু বড় পুটি রাখছি। এই যে আইসো, তোমার এই যে গাবলায় দিলাম, লাও। নিবে না? ভয় করতেছাও? এই যে প্লেটের উপর থেকে কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে? নাও। এই যে প্লেট থেকে পড়ে গেছিল, কিন্তু তারপরেও নিয়ে চলে গেছে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, এই যে আজকের এই হচ্ছে সর্বমোট মাছ। এই যে দেখুন, কিছু ট্যাংরা পাচ্ছি ওই পাশের থেকে, আর পুটির পরিমাণই বেশি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সর্বমোট মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।